বিকেলের দিকে গরম গরম তেলে ভাজা আর দুধের চা, এই কম্বিনেশনটা জাস্ট পারফেক্ট। বাড়িতে অল্প লেফটওভার কিছু পনির পড়েছিল, কি বানাবো বুঝতে পারছিলাম না, তাই আজ বানাচ্ছি পনির পেঁয়াজি। একটা পাত্রের মধ্যে নুন, রেড চিলি পাউডার, ভাজা জিরে গুঁড়ো, আদা, চাট মশলা, হলুদ এবং লেবুর রস দিয়ে হালকা করে মাখিয়ে তাতে ধীরে ধীরে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, পনির এবং পেঁয়াজ দিয়ে মাখিয়ে বেসন দিয়ে কোটিং করে 5 থেকে 10 মিনিট রেখে দেব। তারপর গরম তেলের মধ্যে এপিঠ ওপিঠ উল্টে ব্রাউন করে হালকা করে ফ্রাই করে নেব। দেখে নেব যেন ভেতরটা কাঁচা না থাকে। ব্যাস, এবার তেল ঝরিয়ে নিয়ে গরম গরম চায়ের সাথে সার্ভ করুন পনির পেঁয়াজি। এরকম ছোটোখাটো অল্প সময় রেসিপি পেতে হলে বিটস অফ ফ্লেভারে সাবস্ক্রাইব করুন। বাই।